তো উঠতে পারেন না ডিজেল তো আমি যে মরে দেখাই আর মানুষ মনে হয় লামাইয়া দেওয়া লাগবো এটা কি আরো আস্তে আস্তে উঠে মানুষ আরো স্পিডে আয় ও আয় আরে ও ভাই গাড়ি আর পুরো পুরো ডাউন এটা প্রায় 7 কিলোমিটার 8 কিলোমিটার ডাউন আর জায়গা পুরো এলাকা ও তা সব গড়া কোন রফিক সবটা দেখা যায় ইয়াহিয়ার সিলিন্ডার তো বলতে তো এগু তো তার বাড়িতে নানি পুরো এলাকা দেখা যায় আমি দেখাই আর এগু কিটা করতাই এলাকা যা কিছু আছে সব কিছু দেখা যায় কানো গেছো বহুত মজার একটা জায়গা আমরা ভাই লামিয়া যাই উঠি আইতে সময় ভিডিওটাও করছি না গাছ দেখা যাইছিলাম লামিয়া যাই